একটা ছোট্ট ঘটনা, একটা ছোট্ট ঘটনা, জানি না কেমন করে একটা গোটা কবিতা হয়ে গেল। একটা ছোট্ট ঘটনা, জানি না কেমন করে একটা গোটা কবিতা হয়ে গেল। আজ আজ আমার মায়ের মেয়ে বড় হয়ে গেল, আজ আমার মায়ের মেয়ে বড় হয়ে গেল। বাবা বলতেন, বাবা বলতেন আমার মেয়ে খাবার বানাতে পারে না, বাবা বলতেন আমার মেয়ে খাবার বানাতে পারে না, ওর শখ নেই, ও তো আলাদা আলাদা ডালই চেনে না, মশলা চেনে না। জানি না কেমন করে হঠাৎ একদিন ও দারুণ রাঁধুনি হয়ে গেল, জানি না কেমন করে হঠাৎ একদিন ও দারুণ রাঁধুনি হয়ে গেল। আজ আজ আমার মায়ের মেয়ে বড় হয়ে গেল। মনে পড়ে, মনে পড়ে বিয়ের পর, মনে পড়ে বিয়ের পর প্রথম যে মেয়ে বলেছিল, মা এই নতুন শহর, নতুন রাস্তা, নতুন বাড়ি, নতুন লোক, এই ভিড়ে বড় ভয় করে মা, একলা লাগে বড়। মনে পড়ে বিয়ের পর প্রথম জেনে এই কথা বলেছিল, আজ আজ ওই মেয়ে নিজের সাথে, আজ ওই মেয়ে নিজের সাথে একটু আলাদা সময় কাটানোর জন্য রাত তিনটের সময় উঠে চা খেল। আজ আজ আমার মায়ের মেয়ে বড় হয়ে গেল। আমার ছোটবেলার পুতুল খেলার বিয়ে দেখে, আমার ছোটবেলার পুতুল খেলার বিয়ে দেখে আমার বিয়ের স্বপ্ন দেখতে তুমি, আমার ছোটবেলার পুতুল খেলার বিয়ে দেখে আমার বিয়ের স্বপ্ন দেখতে তুমি, আমাকে হাসি মুখে বিয়েও দিলে। আজ আজ আমার তিন দিনের ছেলেকে হসপিটাল থেকে বাড়ি আনার সময় আমার চোখেও তোমার সেই স্বপ্ন খেলে গেল। আজ আমার তিন দিনের ছেলেকে বাড়ি আনার সময় আমার চোখেও সেই স্বপ্ন খেলে গেল। আজ আমার মায়ের মেয়ে বড় হয়ে গেল। ম্যাচিং জুতো নেই, কানের দুলটা জানি কেমন কেমন, ম্যাচিং জুতো নেই, কানের দুলটা জানি কেমন কেমন, ইস ইস কি বিচ্ছিরি জামার ফিটিং, ম্যাচিং জুতো নেই, কানের দুলটা কেমন কেমন, জামার ফিটিংটাও তো কি বিচ্ছিরি, কত তোমাকে বিরক্ত করতাম মা, কত কত তোমাকে বিরক্ত করতাম। আর আর আজ আজ যে কোনো সালোয়ার যেমন তেমন একটা কুর্তা, একটা একটা অমিল খাওয়া ওড়না, একটা অমিল খাওয়া ওড়না পরে বাজারে চলে গেল। আজ আমার মায়ের মেয়ে বড় হয়ে গেল। খাওয়ার মর্জি ছিল আকাশ ছোঁয়া, খাওয়ার মর্জি ছিল আকাশ ছোঁয়া, মা তুমি কেমন বিশ্রী খাবার বানাও, মা তুমি কেমন বিশ্রী খাবার বানাও, রোজ রোজ ওই কফির তরকারি, মাছের ঝোল, চাটনি, এক খাবার এক খাবার, মা তুমি খুব বিশ্রী খাবার বানাও। আজ আজ বাচ্চাকে খাওয়াতে খাওয়াতে ওর পেছনে দৌড়তে দৌড়তে, আজ বাচ্চাকে খাওয়াতে খাওয়াতে ওর পেছনে দৌড়তে দৌড়তে জানি না কেমন করে নিজে শুধু করলা আর ভাত খেয়ে ফেলল, নিজে
শুধু করলা আর ভাত খেয়ে ফেললো। আজ আজ আমার মায়ের মেয়ে বড় হয়ে গেল, আজ আমার মায়ের মেয়ে বড় হয়ে গেল। রাতের বেলা উঠে চিৎকার করতাম, মা পা টিপে দাও, মা পিঠ চুলকে দাও, মা ব্যথা করছে, মা হাওয়া করো, লোড শেডিং। রাতের বেলা উঠে চিৎকার করতাম। আজ এই ছোট্ট বদমাসটার পা টিপতে টিপতে টেরই পেলাম না, কখন সকাল হয়ে গেল। আজ আজ আমার মায়ের মেয়ে বড় হয়ে গেল, আজ আজ আমার মায়ের মেয়ে বড় হয়ে গেল। প্রত্যেক দিন বক বক করে সব কিছু তো তোমাকে বলতাম, প্রত্যেকদিন বক বক করে সব কিছু তো তোমাকে বলতাম। সেই কোচিং ক্লাসের ছেলেদের দুষ্টুমি, সেই কোচিং ক্লাসের ছেলেদের দুষ্টুমি, স্যারকে বোকা বানানো, আরো আরো কত কি। মা, তোমাকে কষ্ট না দেওয়ার জন্য হাসির ফাঁকে মা তোমাকে কষ্ট না দেওয়ার জন্য হাসির ফাঁকে ছোট ছোট দুঃখ লুকাতে শিখে গেল। আজ আমার মায়ের মেয়ে বড় হয়ে গেল, আজ আমার মায়ের মেয়ে বড় হয়ে গেল। বলেছিলে তুমি নিজের খেয়াল আগে রেখো, বলেছিলে তুমি নিজের খেয়াল আগে রেখো, কিন্তু জানি না কবে থেকে সবার খেয়াল রাখতে রাখতে কিন্তু জানি না কবে থেকে সবার খেয়াল রাখতে রাখতে নিজের চিন্তা ভুলে গেল। আজ আমার মায়ের মেয়ে বড় হয়ে গেল, কিছু ছোট্ট ঘটনা জানি না কেমন করে একটা কবিতা হয়ে গেল। আজ আজ আমার মায়ের মেয়ে বড় হয়ে গেল, আজ আজ আমার মায়ের মেয়ে মা হয়ে গেল, আজ আমার মায়ের মেয়ে।